हेलो स्टूडेंट्स, वेलकम बैक टू माय चैनल। आज हमें सॉल्व करब क्लास फोर लास्ट मॉडल एक्टिविटी टास्क अर्थात मॉडल एक्टिविटी टास्क पार्ट एटर इंग्लिश पेपर जेटा 40 मार्क्स एकटा पेपर। ये पेपर नवेम्बर मासे मिड डे मिल देवार समय तोमादेरके देवा हबे। ये पेपर खूब गुरुत्वपूर्ण एक पेपर कारण ये पेपर नम्बर ऊपर भित्ति करे तोमादेर क्लास फोर थेके फाइवे जावार नम्बर देवा हबे। ताई भिडियोटि खूब मन दिए देखो कारण प्रत्येकटा सेंटेंस अभी तुम्हारा बेंगुली मिनिंग शुद्ध बुझे देव वार्डरों बेंगुली मिनिंग बोले देव। तई भिडियो देखो जो भलो लेगे थे शेषे लाइक कमेंट शेयर करो। नतून होवश्य चैनल सबसक्राइब कर पशे थका बेल आइकन प्रेस कर दिओ। और एर आगे सातटा पार्टे सल्यूशन भिडियोजे लिंक और पार्ट एटर अन्य सबजेक्टर सल्यूशन भिडियोजे लिंक हमें नीचे डेस्क्रिप्शन बक्से दिए देव। तुम्हारा प्रयोजन हमें तुम्हारा सेखान देखे नीते पर। तो एबार आजकल भिडियो तो चले जा वन नम्बर आज विद द फलोईंग पैसेज एंड आंसर द क्वेश्चन गिवन बिलो। पैसेजट पढ़ो और नीचे प्रश्नगुलिर उत्तर दाओ। गूगल कूड नाउ सी द एक्चुअल प्रसेस अफ बेंगली कूकिंग। गूगल एबार देखे बांगाली रान्नाबान्नार सठिक पद्धतिटा। तो प्रसेस माने हच्छे पद्धति, बेंगली कूकिंग माने हच्छे बांगाली रान्नाबान्नार। He felt a new interest in Bengali food. से एक नतून आग्रह खुजे पाचे, नतून इंटरेस्ट खुजे पाचे किसेर बांगाली खाबारे मध्य। इंटरेस्ट माने आग्रह, न्यू इंटरेस्ट नतून आग्रह। फेल्ट फिल थेके होयेछे फेल्ट, फिल माने अनुभव करा और फेल्ट माने अनुभव करेछिलो। He ate a hearty lunch of rice and rohukari. Ate माने खेयेछिलो, लांच माने दुपुरे खाबार, राइस माने भात और रोहुकारी माने होच्छे रुई माछेर झोल। से कि खेयेछिलो, से दुपुर बेलाय खेयेछिलो भात और रुई माछेर झोल। देन देयर वेयर रसगोल्लास एंड स्वीट कार्ड। तारपर कि छिलो, रसगोल्ला छिलो और स्वीट कार्ड माने मिष्टि दई छिलो। इन द इवनिंग द चिल्ड्रेन सैट अराउंड ग्रैंडमा एंड हार्ड स्टोरिज। सन्धे बेलाय बाच्चारा ग्रैंडमा के तादे ठाकुमा के घिरे बसे छिलो और हार्ड स्टोरिज माने गल्प शुनछिलो। स्टोरी माने गल्प। गूगल एनजॉयड ईटिंग पियाजिस। गूगल पियाजी खेयेछिलो। अनियन पकोड़ाज ए फेवरेट बेंगली स्नैक। पियाजीटा कि पियाजी होच्छे अनियन पकोड़ाज, माने अनियन माने होच्छे पियाज, पियाजेर पकोड़ा। आज एटा आमादेर बांगालीदेर एकटि खूब भालो स्नैक अर्थात जलखाबार। ए नम्बरटाई आछे देखो। फिलिंग द चार्ट विद द इनफरमेशन फ्रॉम द पैसेज। पैसेज थेके इनफरमेशन निये चार्टटाके पूरण करते हबे। फूड एट लांच, लांचे माने दुपुरे की की खाबार छिलो। आरेकटा आछे फूड इन द इवनिंग, सन्ध्याबेलाय की की खाबार छिलो। तो लांचे छिलो राइस, भात छिलो रोहुकारी रुई माछेर झोल, और रसगोल्ला छिलो स्वीट कार्ड मिष्टि दई छिलो। और इवनिंगे तारा खेयेछिलो, सन्ध्याय खेयेछिलो पियाजेस अनियन पकोड़ाज। पियाजी खेयेछिलो जेटा होच्छे पियाजेर पकोड़ा। नम्बर बीते आछे आंसर द फॉलोइंग क्वेश्चंस, नीचे प्रश्नगुलिर उत्तर दाओ। नम्बर वन, व्हाई डिड गूगल फील इंटरेस्टेड इन बेंगली फूड। गूगल केन बांगाली खाबारेर मध्य इंटरेस्ट खुजे पेयेछिलो बा अनुभव करेछिलो। आंसरटा लिखबे गूगल कूड सी द एक्चुअल प्रसेस अफ बेंगली कूकिंग, सो हि फेल्ट इंटरेस्टेड इन बेंगली फूड। गूगल बांगाली खाबारेर मध्य, बांगाली रान्नार पद्धतिर मध्य, बांगाली रान्नार सठिक पद्धतिटा जानते पेरेछिलो। ताई से बांगाली खाबारेर मध्य आग्रह अनुभव करेछिलो। नम्बर टू, व्हाट डिड द चिल्ड्रेन डू इन द इवनिंग। सन्ध्याबेलाय बाच्चारा कि करेछिलो। इन द इवनिंग द चिल्ड्रेन सैट अराउंड ग्रैंडमा एंड हार्ड स्टोरिज। सन्ध्याबेलाय बाच्चारा ठाकुमाके घिरे बसेछिलो और गल्प शुनेछिलो। गूगल एनजॉयड ईटिंग पियाजेस। गूगल की खेयेछिलो, पियाजी खेयेछिलो। नम्बर टू ते आछे रीड द फॉलोइंग पैसेज एंड आंसर द क्वेश्चंस गिवन बिलो। नीचे पैसेजटा पढ़ते हबे, तारपर सेई अनुयायी नीचे प्रश्नगुलो उत्तर दिते हबे। तो एटाओ पढ़े दिच्छि शुनो। इंडिया वाज इन द क्लचेस अफ द ब्रिटिश फर मोर दैन 200 इयर्स। क्लचेस माने हच्छे खप्पड़े। इंडिया भारतवर्ष ब्रिटिश
খপ্পরে ছিল কতদিন ধরে? মোর দ্যান 200 ইয়ার্স, মানে 200 বছরেরও বেশি সময় ধরে। দে ওয়ার ভেরি ক্রুয়েল, ক্রুয়েল মানে হচ্ছে নিষ্ঠুর, তারা ছিল খুবই নিষ্ঠুর। দ্য ইন্ডিয়ান্স ডিড নট লাইক দেম, লাইক মানে পছন্দ করে, ইন্ডিয়ান্স মানে ভারতীয়রা, ভারতীয়রা তাদের পছন্দ করতো না। পিপল ফট ফর দ্য ফ্রিডম অফ দেয়ার মাদারল্যান্ড, ফট ফাইট থেকে হয়েছে ফট, ফাইট মানে লড়াই করা, ফট মানে লড়াই করেছিল, ফ্রিডম মানে স্বাধীনতা, মাদারল্যান্ড মানে জন্মভূমি, মানুষেরা তাদের জন্মভূমির জন্য লড়াই করেছিল। দে ডিড নট হেজিটেট টু ফলো লিডার্স লাইক নেতাজি সুভাষচন্দ্র বোস অ্যান্ড মহাত্মা গান্ধী, তারা নেতাজি সুভাষচন্দ্র বোস আর মহাত্মা গান্ধীর মতো লিডারদেরকে, নেতাদেরকে ফলো করতে দ্বিধা করেনি। হেজিটেট মানে দ্বিধা করা, লিডার মানে হচ্ছে নেতা। দ্য ইন্ডিয়ান্স লাভড দেয়ার মাদারল্যান্ড ডিয়ারলি, ভারতীয়রা তাদের জন্মভূমিকে খুব ভালোবাসে, অন্তর দিয়ে ভালোবাসে। দে চেজড দেম আউট অফ দ্য কান্ট্রি, তারা তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, চেজড দেম আউট, তাড়িয়ে বের করে দিয়েছিল। কান্ট্রি মানে দেশ। ইন্ডিয়া গট ফ্রিডম অন 15th August 1947, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। দিস ডে ইজ অবজার্ভড অ্যাজ দ্য ইন্ডিপেন্ডেন্স ডে অফ ইন্ডিয়া, ইন্ডিপেন্ডেন্স ডে মানে হচ্ছে স্বাধীনতা দিবস, এই দিনটি ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। উই হোস্ট দ্য ন্যাশনাল ফ্ল্যাগ অ্যান্ড সিং আওয়ার ন্যাশনাল অ্যান্থেম জনগণমন অন দ্যাট ডে, এই দিনে আমরা আমাদের পতাকা, জাতীয় পতাকা উত্তোলন করি, ন্যাশনাল ফ্ল্যাগ মানে হচ্ছে জাতীয় পতাকা উত্তোলন করি, অ্যান্ড সিং আওয়ার ন্যাশনাল অ্যান্থেম, সিং মানে গান করা, ন্যাশনাল অ্যান্থেম মানে আমাদের জাতীয় সঙ্গীত গাই, আমাদের জাতীয় সঙ্গীত কি জনগণমন এই দিনটিতে। জনগণমন ওয়াজ রিটেন বাই রবীন্দ্রনাথ টেগোর, জনগণমন কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এরপর আমরা কোয়েশ্চেন আনসারে যাব। বলা হয়েছে আন্ডারলাইন দ্য কারেক্ট আনসার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভস, এখানে যে অল্টারনেটিভসগুলো রয়েছে তার মধ্যে যেটা ঠিক সেটাকে খুঁজে নিয়ে আন্ডারলাইন করতে হবে, নিচে দাগ দিতে বলা হয়েছে। এখানে কেউ ঠিক বা সেন্টেন্সটা পুরোটাই লিখবে না, কিন্তু এখানে আন্ডারলাইন করতে বলেছে, তাই শুধু আন্ডারলাইনই করবে। ওয়ান নাম্বার আছে, দ্য ব্রিটিশ রুলড ওভার ইন্ডিয়া ফর, ব্রিটিশরা ভারতবর্ষে শাসন করেছিল, রুলড মানে শাসন করেছিল কতদিন? ওভার 200 ইয়ার্স, 200 বছরেরও বেশি সময় ধরে। নাম্বার টু, ইন্ডিয়া বিকেম ফ্রি অন, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল কবে? 15th August 1947, 1947 সালের 15ই আগস্ট। নাম্বার থ্রি, আওয়ার ন্যাশনাল অ্যান্থেম ওয়াজ রিটেন বাই, আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন, এটা হবে নাম্বার সি, রবীন্দ্রনাথ টেগোর। নাম্বার থ্রিতে ইনস্ট্রাকশন রয়েছে, সিলেক্ট দ্য ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার, নিউট্রাল জেন্ডার অ্যান্ড কমন জেন্ডার ইন দ্য ফলোয়িং সেন্টেন্সেস অ্যান্ড পুট দেম ইন কারেক্ট কলামস। তো কয়েকটা কলামস রয়েছে দেখতে পাচ্ছ, চারটে, সেটা হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার, নিউট্রাল জেন্ডার, কমন জেন্ডারে। তো এই চারটে কলামের মধ্যে এই যে সেন্টেন্সগুলো রয়েছে, সেই সেন্টেন্স থেকে ওয়ার্ড নিয়ে লিখতে হবে কোনটা কোন জেন্ডার। তো আগে জেন্ডারগুলোর বেঙ্গলি মিনিংটা বলে দিই। ম্যাসকুলিন জেন্ডার মানে হচ্ছে পুরুষ লিঙ্গ, জেন্ডার মানে লিঙ্গ, ম্যাসকুলিন জেন্ডার মানে পুরুষ লিঙ্গ, মানে পুরুষ জাতিকে বোঝাবে। ফেমিনিন জেন্ডার মানে স্ত্রী জাতিকে বোঝাবে, স্ত্রীলিঙ্গ। নিউট্রাল জেন্ডার মানে যার জীবন নেই, অপ্রাণীবাচক সেই সব বস্তুকে বোঝাবে, এটাকে বাংলায় বলা হয় ক্লিবলিঙ্গ। আর কমন জেন্ডার মানে উভয় লিঙ্গ আমাদের বাংলায় বলা হয়। আর এটা বোঝাতে গেলে বলতে হবে যে যেই শব্দটা থেকে বা যে লিঙ্গটা থেকে সেটা স্ত্রী না পুরুষ তুমি বুঝতে পারছো না, বা উভয় জাতিকেই বোঝাচ্ছে, সেটাই হচ্ছে উভয় লিঙ্গ বা কমন জেন্ডার। তো দেখো আছে, সুরাইয়া ইজ মাই সিস্টার, সুরাইয়া হলো আমার বোন। আর নাম্বার টুটা আছে, রাজু অ্যান্ড সুমিত আর ফ্রেন্ডস, রাজু আর সুমিত হয় দুই বন্ধু। রকি ইজ এ ডগ, রকি হলো একটা কুকুর। দেয়ার ইজ এ ক্লক অন দ্য ওয়াল, দেওয়ালে একটা ঘড়ি রয়েছে। তো এখানে দেখো, ম্যাসকুলিন জেন্ডার আমি লিখেছি ডগ, যেটা আছে নাম্বার থ্রিতে, তিন নাম্বার সেন্টেন্সটাই রয়েছে ডগ। ডগ মানে কুকুর, কুকুরটা হবে ম্যাসকুলিন জেন্ডার। ফেমিনিন জেন্ডার মানে হচ্ছে এখানে হবে সিস্টার, সিস্টার ফেমিনিন জেন্ডার, তার কারণ সিস্টার মানে বোন, এটা স্ত্রী জাতিকে বোঝাচ্ছে। নিউট্রাল জেন্ডার ক্লক আর ওয়াল লিখেছে, ক্লক মানে ঘড়ি, ওয়াল মানে দেওয়াল, এই দুটোই অপ্রাণীবাচক শব্দ, এদের কোনো মানে পুরুষ বা স্ত্রী এরকম কিছু বোঝায় না, তাই ক্লক আর ওয়ালটা নিউট্রাল জেন্ডার। আর কমন জেন্ডার মানে হচ্ছে ফ্রেন্ডস, কমন জেন্ডার এখানে ফ্রেন্ডস, ফ্রেন্ডসটা এই কারণে, ফ্রেন্ডস মানে বন্ধু, সেটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, উভয় জাতিকেই বোঝাচ্ছে, তাই এখানে ফ্রেন্ডসটা হবে কমন জেন্ডার। নাম্বার ফোর,
নাম্বার ফোরে ইনস্ট্রাকশন রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ফর্মস দ্য ভার্বস গিভেন ইন দ্য ব্র্যাকেটস প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম বসিয়ে ব্ল্যাঙ্কগুলো পূরণ করতে হবে। তো দেখা আছে দ্য গার্ল একটা মেয়ে, মানে একজনকে বোঝাচ্ছে, তাই এখানে ইজ হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম বসানোর সময়ে আমরা অ্যাম ইজ আর বসাবো, তারপর ভার্বের সঙ্গে আমরা আইএনজি যোগ করে দেবো। তো দ্য গার্ল একটা মেয়েকে বোঝাচ্ছে, তাই এখানে হবে ইজ, যেহেতু এটা সিঙ্গুলার নাম্বার তাই এখানে হয়ে যাবে ইজ। আর সিংটা ভার্ব, সে তার সঙ্গে আইএনজি যোগ করে সিঙ্গিং, দ্য গার্ল ইজ সিঙ্গিং, মেয়েটি গান করছে। দেটা প্লুরাল ফর্ম, তাই প্লুরালের সঙ্গে আমরা আর লাগাবো, দের সঙ্গে আর হয়, দে আর প্লেয়িং, প্লেয়ের সঙ্গে আইএনজি যোগ করে দিলাম, হয়ে গেলে প্লেয়িং, তারা খেলছে। দ্য স্টুডেন্টস, দেখো এখানে ব্ল্যাঙ্কটার মধ্যে যেটা লিখবো সেটা এখানে লিখে দিয়েছি সাইডে, তোমরা ব্ল্যাঙ্কের মধ্যেই লিখবে। দ্য স্টুডেন্টস আর রাইটিং, দ্য স্টুডেন্টস এখানে অনেকজন স্টুডেন্টসকে বোঝাচ্ছে, অনেকজন ছাত্রকে বোঝাচ্ছে, তাই এখানে আর হয়েছে। আর রাইটের সঙ্গে আইএনজি যোগ করে রাইটিং, এখানে স্পেলিংটা কিন্তু খুব ভালোভাবে দেখে নেবে, রাইট থেকে রাইটিং হয়েছে সেটা। আর হি একজনকে বোঝাচ্ছে, তাই ইজ। রিডের সঙ্গে আইএনজি যোগ করে রিডিং, হি ইজ রিডিং, সে পড়ছে। এবার নাম্বার ফাইভ আছে, মেক সেন্টেন্সেস উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস। মেক সেন্টেন্স মানে বাক্য রচনা, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে। ডিলাইটেড আছে, ফার্স্ট ওয়ার্ডটা রয়েছে ডিলাইটেড, ডিলাইটেড মানে খুশি। হি ওয়াজ ডিলাইটেড টু সি ইউ, সে তোমাকে দেখে খুশি হয়েছিল। ভেরিয়াস মানে বিভিন্ন, হি কালেক্টেড ভেরিয়াস ইনফরমেশন মানে তথ্য, সে বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করেছিল, কালেক্টেড মানে সংগ্রহ করেছিল। প্রসপেক্ট মানে প্রত্যাশা বা আশা বলতে পারো, দেয়ার ইজ দ্য লিটল প্রসপেক্ট অফ মাই সাকসেস, এখানে আমার সাফল্যের সামান্য প্রত্যাশা আছে বা আশা আছে। গেজড, আই গেজড অ্যাট দ্য মুন ফর আওয়ার্স, গেজড মানে হচ্ছে তাকিয়ে থাকা, আমি চাঁদের দিকে অনেকক্ষণ তাকিয়ে ছিলাম। নেক্সট সিক্স নাম্বারে বলা হয়েছে হু অ্যাম আই, আমি কে। এ নাম্বার আছে, আই হ্যাভ এ হিউজ বডি, আমার একটা বড় শরীর আছে, আমার শরীরটা বড়। আই হ্যাভ এ ট্রাঙ্ক, আমার একটা সুর আছে, ট্রাঙ্ক মানে সুর। মাই ক্রাই ইজ কল্ড ট্রাম্পেট, আমার আওয়াজকে বলা হয় ট্রাম্পেট, ট্রাম্পেট বলা হয় হাতির ডাককে বলা হয় ট্রাম্পেট ইংলিশে। তাই বলছে হু অ্যাম আই, তাহলে আমি কে, আই অ্যাম অ্যান এলিফ্যান্ট, আমি একটি হাতি। তোমরা যদি আই অ্যাম অ্যান এলিফ্যান্ট না লিখতে চাও, শুধু এলিফ্যান্ট লিখলে হবে। বি নাম্বার, আই ক্যান ফ্লাই, আমি উঠতে পারি, আই হুট, আমার আওয়াজকে বলা হয় হুট। আই কাম আউট ইন দ্য নাইট, আমি রাত্রেবেলা বাইরে বেরোই, তাহলে আমি কে, আই অ্যাম অ্যান আউল, আমি একটি প্যাঁচা, এখানে আউল লিখতে পারো শুধু। সি নাম্বার, আই ইট গ্রাস, আমি ঘাস খাই। আই ব্লিট, আমার আওয়াজকে বলা হয় ব্লিট। আই গিভ মিল্ক, আমি দুধ দিই। আই অ্যাম এ শিপ, আমি একটি ভেড়া। নেক্সট নাম্বার সেভেন রয়েছে, চুজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভার্বস ফ্রম দ্য ব্র্যাকেটস অ্যান্ড কমপ্লিট সেন্টেন্সেস। ব্র্যাকেটের মধ্যে যে অ্যাডভার্বগুলো রয়েছে, ঠিকঠাক অ্যাডভার্ব চুজ করে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে। তো অ্যাডভার্বটি কী? অ্যাডভার্ব হচ্ছে যখন যে ওয়ার্ডের দ্বারা কোনো ভার্বকে মডিফাই করা হয়, সেই ভার্বের সঙ্গে কোনো কাজ করার সম্বন্ধে আমাদের আরও তথ্য দেওয়া হয়, সেটা হচ্ছে অ্যাডভার্ব। তো এখানে আছে দেখো, দ্য গার্ল স্পিক্স পোলাইটলি, এখানে আছে পোলাইটলি আর অ্যাটেন্টিভলি। পোলাইটলি মানে নম্রভাবে, আর অ্যাটেন্টিভলি মানে যত্ন সহকারে। তো দ্য গার্ল স্পিক্স পোলাইটলি হবে এখানে, তার কারণ মেয়েটি নম্রভাবে কথা বলছিল। হি ইজ কমপ্লিটলি সেফ নাও, এখানে আছে কমপ্লিটলি আর ব্রেভলি। কমপ্লিটলি মানে পুরোপুরি, আর ব্রেভলি মানে হচ্ছে সাহসিকতার সঙ্গে। তো সেফ নাও মানে এখন নিরাপদ, হি ইজ কমপ্লিটলি সেফ নাও, সে এখন পুরোপুরি নিরাপদ। আই সিং ডেইলি, আমি প্রতিদিন গান গাই। লাস্ট নাম্বার এইট, হাউ ডু ইউ স্পেন্ড ইউর ডে অ্যাট হোম, কীভাবে তুমি বাড়িতে তোমার দিন কাটাও। রাইট ফাইভ সেন্টেন্সেস অ্যাবাউট ইট, পাঁচটা সেন্টেন্স এই সম্বন্ধে লিখতে হবে। তো দেখো, বাড়িতে দিন কাটানোর জন্য আমরা অনেক কাজ করি, তাই সারাদিনের কাজগুলো আমরা পাঁচটা সেন্টেন্সে লিখতে পারবো না। তো আমি পাঁচটা সেন্টেন্স সারাদিনের কাজের মধ্যে থেকে লিখে নিয়েছি। নাম্বার ওয়ানে লিখেছি, এভরি মর্নিং আই ওয়েক আপ অ্যারাউন্ড 5:30 AM, প্রত্যেকদিন সকালবেলা আমি প্রায় 5:30টার সময় ঘুম থেকে উঠে পড়ি। আফটার দ্যাট আই ব্রাশ মাই টিথ, ওয়াশ মাই ফেস, তারপর আমি ব্রাশ করি আর মুখ ধুই। নাম্বার থ্রিতে, দেন আই টেক মাই ব্রেকফাস্ট, তারপর আমি সকালের আমার সকালে জল খাবার খাই।
4 নাম্বার নেক্সট আই স্টাডি ফর 2 আওয়ার্স তারপর আমি 2 ঘন্টার জন্য পড়তে বসি 5 নাম্বার দেন আই টেক মাই বাথ তারপর আমি স্নান করি তো এই ছিল পেপারটা সলিউশন যদি ভিডিওটা ভালো লেগেছে তো প্লিজ লাইক করো শেয়ার করো বন্ধুদের সঙ্গে কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নেক্সট ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়।